রাজধানীর বিমানবন্দর সড়ক। এতদিন বড় বড় গাছে সড়কটির দুপাশ ছেয়ে থাকলেও তা এখন কেবলই অতীত। সৌন্দর্য বর্ধনের নামে এরই মধ্যে এখানকার পদ্মা অয়েল গেট থেকে কাওলা ফুট ওভারব্রিজ পর্যন্ত অন্তত ১৪০টি গাছ কেটে ফেলা হয়েছে। সরকার লাগাইতেছে, আমরা কি করব, আমাদের তো আর করার কিছু নয়, আমরা দেখতেছি। আগে বড় বড় গাছ ছিল, সেগুলো একটু রোদ হলে মতন আমরা এসে একটু বসে ঠান্ডা রেস্ট খেতাম। সড়কটির পাশেই বসবাস জাকির হোসেনের। ৫০ ঊর্ধ্ব এই বৃদ্ধ জানালেন সড়কটির অতীত ইতিহাস। কিন্তু এই জায়গাটা কিন্তু একসময় অনেক সৌন্দর্য দেখা গেছে। এটা রাস্তায় যে বড় বড় গাছগুলো ছিল অনেক ভালো দেখা গেছে, সবুজ, তেমন এই যে বড় গাছগুলো খুব ভালো দেখা যায়। এখানে কিন্তু আপনার বড় বড় দেবদারু, তারপরে আকাশী, বিভিন্ন ধরনের গাছ এখানে ছিল। পরিবেশ ও দেশীয় ঐতিহ্যের কথা চিন্তা না করে শুধু প্রকল্পের স্বার্থে সরকারের এমন সিদ্ধান্ত মেনে নিতে পারছেন না অনেকেই। বাংলাদেশের গাছ তো খুবই কম লাগাইতেছে, তারা বিদেশের গাছগুলোই বেশি লাগাইতেছে। গাছগুলো রেখেও করা যেত। এর ক্ষতিপূরণ কে দেবে? ক্ষতিপূরণ আমরা সাধারণ জনগণকে দিতে হবে। কড়া সমালোচনা করছেন নগর পরিকল্পনাবিদরাও। এই অতি পুরনো সবুজ গাছগুলোকে জীর্ণ গাছ হিসেবে চিহ্নিত করে চোখের সামনে কাটার মতো ধৃষ্টতা দেখাচ্ছে, তাদেরকে আইনের আশ্রয় নিয়ে আসা উচিত। এবং আজকে এই নির্মমভাবে সেই গাছগুলিকে কাটার মধ্যে দিয়ে অতীতে যারা বন সংরক্ষক হিসেবে তাদের দায়িত্ব পালন করেছিল তাদেরকেও চপেটাঘাত করা হচ্ছে। সড়ক ও জনপথ অধিদপ্তরের তত্ত্বাবধানে বিমানবন্দর সড়কের সৌন্দর্য বর্ধনের কাজ করছে ভিনাইল ওয়ার্ল্ড গ্রুপ।